জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার চ্যানেল যোগ অ্যান্ড নেচারে একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা আমি এই নাচের ভিডিও দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা, কারণ এদের সাথে পরিচয় করাবো বলে। এই যে আমার ছেলে দীপ, পুচু, দিয়া, এই ভিডিওটাতে দিয়াকে দেখতে পাচ্ছেন। এই যে দিয়া ওই যে গেল, তারপরে ওটা রণ, আর সৌমেন ওই যে ভিতরে আছে কালো ড্রেস পরে। ওর মা হঠাৎ করে দেখিয়ে দিয়েছে বলে ওরা গান চালিয়ে নাচছে। এরা আমার ছোট ননদ, ওই শাশুড়ি মা ওখান থেকে ওদের নাচ দেখে হাসছেন। সৌমেনের মা, এরপর শেষে এলো রনি। ওটা এইগুলো সব ফ্রেন্ডস আমার ছেলের। তার বাড়ি যাওয়ার আগের দিন রাতে দাদুর সাথে গল্প করছি খুব। ঠাকুমা দাদুর সাথে ওর গল্প হচ্ছে। এটা মাটির বাড়িটা, যে বাড়িটা নতুন বানানো হয়েছে ওটা আপনাদের ভিতরটা এখনো দেখানো হয়নি। তুমি কি কি হতে চাও সেটা বলো, আপনাদেরকে বাড়ির ভিতরটা দেখাবো। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো। এই যে নতুন বাড়িটাতে চলে এসেছি। একটা জানালা এখানে পশ্চিম দিকে, বিছানাটা, ব্ল্যাঙ্কেটটা, মশারিটা পড়ে আছে বিছানাতে। এদিকে পূর্ব দিকে আরেকটা জানালা আছে, আর এটা মেন দরজাটা। ছোট্ট দেখে একটা রুম, খুব একটা বড় নয়, ছোটও নয়। এখানে ঠাকুর পেতেছি, প্রথম যে সন্ধ্যা দিয়েছি, আর এই বছরে নতুন ক্যালেন্ডারটা টাঙিয়েছি। এই 2-3 মাস হলো বাড়িটা বানানো হয়েছে। শিব, দুর্গা, গণেশ একটা ঠাকুর নিয়ে গিয়েছিলাম, তো ওখানে সন্ধ্যা দিয়েছি। এরপরে আমরা বাস ধরতে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিই আপনাদেরকে। তার আগে এই যে মুরগি আর ওর বাচ্চাগুলোকে নিয়ে ঘুরছে, সেটা দেখে আমার ছেলেই প্রথমে এগুলো দেখছে, তো ওর খুব ভালো লাগছে দেখতে। গরু খড় খাচ্ছে। দিয়ে আমরা এই বাস স্টপ যাওয়ার রাস্তাটা, বাস ধরতে যাওয়ার রাস্তাটা দিয়ে হাঁটছি। এখানে ছোট ছোট ফুল, কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। ফুলগুলোর নাম জানি না, এটা একটা জবা ফুল। প্রায় চলে এসেছি। এটা মেন রোডটা, এটা দিয়ে সব বাসগুলো যায়, যে দূরে দেখতে পাচ্ছেন। এখানে গ্রামের ভিডিওগুলো শেষ হয়ে যাবে, এরপরে আমরা বাড়ি চলে যাব। বাড়ির ভিডিওগুলো দেখতে পাবেন। এই দেখুন টোটোটা যাচ্ছে রাস্তাটা দিয়ে। আর আপনারা গ্রামের ভিডিও দেখতে পাবেন না, আমার ব্লগে অনেক কিছুই দেখতে পাবেন। এখানে বন্ধুরা, এখানে আমার ব্লগটা শেষ করছি। ওদের মস্তি চলছে, চলুক।